কেমন আছেন সবাই? আপনাদের সামনে একটি মাইক্রোফোন নিয়ে ফিরে আসলাম। আসলে এটাকে খুলে নেওয়া যাক। আর এই মাইক্রোফোনটি আমি দারাজ থেকে ক্রয় করেছি 1250 টাকা দিয়ে। আপনারা ক্রয় করতে পারেন। চলুন বক্স খুলে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বায়ো M1 মাইক্রোফোনটি। কিছু ইনফরমেশন দেওয়া আছে পিছনে, এগুলো পরে নেবেন। কি কি দেওয়া আছে, DSLR ক্যামেরা, দুটো DSLR ক্যামেরা এবং মোবাইল ফোনে দুটো ব্যবহার করতে পারবেন আপনি। বক্সটি খুলে নেওয়া যাক। আপনারা চাইলে ইউটিউবিং করতে পারবেন এই মাইক্রোফোন দিয়ে। ইউটিউবিংয়ের জন্য এটাই সেরা। থেকে ভালো মাইক্রোফোন আপনি পাবেন না এই দামে। দেখতে পাচ্ছেন কিছু ওয়ারেন্টি কার্ড। বাংলাদেশে ওয়ারেন্টি কার্ড কাজ করবে না। ওয়ারেন্টি যখন সম্ভবত চায়নাদের জন্য ওয়ারেন্টি কার্ডটা দিতে। মিউজিয়াম ম্যানুয়াল গাইড, এটা আপনি পড়ে এবার আপনি কী বলে সেভাবে সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি সুন্দর ব্যাগে আমাদেরকে দিয়েছে মাইক্রোফোনটি। অনেক তার মিটেলে দিয়েছে, সম্পূর্ণ মিটেলে। এটাই কি আছে এটা দেখে নেওয়া যাক। তো একটা ব্যাটারি পাচ্ছেন এখানে, একটি ব্যাটারি, তারপর একটি ক্লিপ পাচ্ছেন যেটা আপনি শার্টে বা গেঞ্জিতে লাগিয়ে আপনি কথা বলতে পারবেন। একটি পাচ্ছেন DSLR ক্যামেরার জন্য একটি পেয়ে যাচ্ছেন। পাশ থেকে বেরিয়ে করতে পারবেন, এত লম্বা দিয়েছে। লাগিয়ে নেবেন। ব্যাটারিটা আপনার লাগিয়ে নেবেন। কাপড় একটি দেখতে হবে, তারপর ব্যাটারিটা উপরে লাগাবেন। তারপরে কিন্তু কাজ করবেন। আমি দেখি ট্রাই করে লাগিয়ে নেব। ক্যামেরা এবং স্মার্টফোনে দুটি রেকর্ড করতে পারবেন। সেখানে দুটো অপশন আছে আপনার, দেখতে পাচ্ছেন, স্মার্টফোন ক্যামেরা।
করবেন কেমন হবে, তারপর দেখবেন এটা অরিজিনাল কিনা। যেটা দেখেছি সেটা দেখেছি এটা অরিজিনাল।